friends, it's me Shoive Hossain and welcome to my channel Mighty Kitchen. আজকে আমরা রান্নাবো খিচুড়ি। এই যে খিচুড়ির যত ইনগ্রেডিয়েন্টস আছে এখানে রাখলাম। এটা হচ্ছে চাল ডাল ধুয়ে এখানে রাখছি। এটা হচ্ছে গ্রিন চিলিজ, এটা হচ্ছে অনিয়ন মানে পেঁয়াজ, এটা হচ্ছে হলুদ, এটা হচ্ছে মরিচ, আর এটা হচ্ছে আদা আর রসুন মিক্সড। হ্যাঁ, এখন রান্নার কাজে চলে যাই। এখন চুলায় প্রথমে আমরা চুলাটা অন করি। আমরা পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন এর মধ্যে আমরা পেঁয়াজটা ঢেলে দিব। পেঁয়াজ লাল হওয়ার আগ পর্যন্ত আমরা একটু ভাজি, লাল করবো তো, তাহলে খিচুড়ি লাল হবে। আমরা এর মধ্যে দারচিনি দিয়ে দিই, এলাচ, তেজপাতা বাটা দিয়ে দিই। পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন এর মধ্যে হলুদ দিয়ে দিই। পরিমাণ মতো মরিচ, এখন মশলাটা কষানোর জন্য আমরা হালকা পানি দিই। কত সুন্দর একটা স্মেল আসতেছে, বিরিয়ানি মানে খিচুড়ি। পেঁয়াজটা কষানোর জন্য আমরা জালটা বাড়াই দিলাম। এর মধ্যে দিয়ে দিব আমরা এর মধ্যে 1 কাপ চাল দিয়ে দিব। কয়েকটা গ্রিন চিলিজটা আপনাদের স্বাদ মতো একটু নেড়ে চেড়ে দিই। আপনারা চালটা একটু ভালো মতো ভেজে নেবেন, তাহলে খিচুড়িটা ঝরঝরা হবে। আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন আমরা একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। চুলার পাওয়ারটা বাড়ায় দিই। আমরা একটু ঢাইকা রাখি। আমরা ফিরছি 10 মিনিট পর। আমরা ভিডিওর আড়ালে এটা নেড়ে দিয়েছি। এখন প্রায় খিচুড়ি হয়ে গেছে। আমরা আর 10 মিনিট এইভাবে ঢেকে রাখবো। 10 মিনিট পর আমরা পরিবেশন করব। হয়ে গেল আমাদের নিরামিষ ভুনা খিচুড়ি। খুব সহজেই আপনারাও ঘরে তৈরি করে নিতে পারেন এই মজাদার খিচুড়ি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেলটিতে। আজকে আমাকে এই ভিডিওটি করতে সাহায্য করেছে আমাদের ভাবি। প্লিজ বি মাইটি কিচেন। বাই।